সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটি ভিন্ন ধর্মী একটি খামারে নিয়ে এসেছি। পাটা পালন প্রদর্শনী খামার। এটা একটি সংস্থা, জাকস ফাউন্ডেশনের সমন্বয়ে এটা তৈরি হয়েছে। তো এটা ভানাইকুশলিয়া জয়পুরহাট জেলার একটি গ্রামে। এখানে মুসলিমা নামে একজন মহিলা উদ্যোক্তা, তিনি এই পাঠা পালন করে থাকেন। তো চলুন আমরা তার সাথে কথা বলবো। তো আপু, ভালো আছেন? আপনার এখানে যে আপনি একটা খামার করছেন, ভিন্ন ধর্মী খামার, তো এটা পরিচালনা কে করে? আমি করি, আমার স্বামী করে। আপনারা দুইজনই? আপনাদের সংসারে আর কে কে আছে? আর সংসার আর দুইটা ছেলে আছে। দুইটা ছেলে মেয়ে? ছেলে মেয়ে আছে। আচ্ছা, তো এখানে আপনার কতগুলো এই পাঠা আছে? এখানে 5টা আছে, বাইরে 3টা আছে। বাইরে 3টা আছে, মোট 8টা। 8টা। এদের বাজার মূল্য কি রকম? বাজার মূল্য কোনটা কত দামে একটু দেখাবেন কি? এখানে যে পাটাগুলো আছে, একটু এটার দাম কত? এটা হচ্ছে 8,500। 8,500? হ্যাঁ। আর এটা কি জাত? এটা হচ্ছে মনে করেন কোর্সের ক্রস? হ্যাঁ, আম ছাগলের কোর্স। রাম ছাগলের এটা ক্রস। আর ওর পাশে যেটা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে তোতাপুরি। তোতাপুরি। হ্যাঁ। ওটার দাম কত? ওটার দাম 20,000। বীজ দিয়ে কিনছিলেন আপনারা? হ্যাঁ, 20 দিয়ে কিনছি। আচ্ছা, তার ওই পাশেরটা? ওই পাশেরটা হচ্ছে তো আছে 13,500। 13,500। আর এই কর্নারেরটা যেটা দেখতে পাচ্ছি আমরা? এটা 13,000। 13,000। আচ্ছা, এখানে যে ফাউন্ডেশন অর্থাৎ এনজিওর সহযোগিতায় আপনাদের এই করা হয়েছে, তারা কিভাবে আপনাকে সহযোগিতা করছে? আমরা সহযোগিতা করে, মনে করেন যে প্রতি সপ্তাহে আসে দেখে যায়। আবার ফির মনে করেন যে ঢাকার থেকে আসে, বগুড়া থেকে আসে, সারদা আসে, সারদা আসে, এদেশের দিন চলে আসে দেখে কিছু সারদা। আচ্ছা, ওরা প্রাথমিক অবস্থায় আপনাকে কিভাবে হেল্প করছে? আর মনে করেন যে হচ্ছে সেদিন 5 কেজি সোনার দিয়ে গেছে। আসে প্রতি মনে করেন আসে দেখে শোনা করে যাওয়া হয়, আবার পিরামিড ডোজ দেয়। ওদের আন্ডারে আপনার কতগুলো এই পাঠা ওরা আপনাকে মানে খামারের জন্য দিচ্ছে? 12,000 টাকা দিচ্ছে। 12,000 টাকা দিচ্ছে, এটা দিয়ে মানে কেনার জন্য দিচ্ছে। আর এটা কি সেট করার জন্য আলাদা দিচ্ছে না ওটার ভিতরেই? ওটার ভিতরেই দিচ্ছে। ওটার ভিতরেই। তো আলাদা ভাবে বললাম তো যে মাছা ফেলে দিছে, মাছা ফেলার ইয়া দিছে। আচ্ছা, তো এখানে আপনার যে মাছা মনে করেন যে 4,000 টাকা খরচ হয়েছে। 4,000 টাকার মধ্যে মনে করেন 2,000 আমার আর 2,000 আমার ওনার করো। আচ্ছা, জাকস ফাউন্ডেশন এখানে যে আপনাদের উদ্যোগটা, আপনাদের এটা কতদিন পর আপনার এটা ওরা আসছে? আপনি গ্রহণের কতদিন পর? আমরা মনে করেন আকৃতি তো করি, তারপরে মনে করেন যে হচ্ছে ওরাই 1 বছর হলো। 1 বছর থেকে ওরাই আমাকে উপদেশ দিয়ে আমরা এতদূর পর্যন্ত আমরাই করছি। আচ্ছা, বুঝতে পারছেন? আমাদের 12,000 টাকা দিয়ে তো আর আমার আগাবে কি? তখন মনে করেন যে আমরা আবার ফিরে ওখান থেকে এই খামারটা আপনি কতদিন আগে থেকে আপনারা পরিচালনা করেন? ওই বছর থেকে ধরে নেন এটা করছি। তবে এর আগে মনে করে করছি, কিন্তু ভিতরেই মানে অল্প পরিসরে। হ্যাঁ, অল্প 2টা ছিল, 2টা 3টা ছিল, ওখানে তারপর যখন বৃষ্টি আসে ওই যে ঢিস মারে, তোলা পারি না, একলা বারিশ না থাকলে আমি তুলতে পারি না। এই জন্য তখন আমার যে জায়গাটা করা আছে, এই জন্য আমরা এই। আচ্ছা, আমাদের ধরেন সমাজে যারা আছে তারা তো ধরেন এই পাঠা পালনটা ওভাবে করে না, বাণিজ্যিক ভাবে করে না, বড় আকারে করে না। আপনারা যেমন বললেন যে 1টা 2টা দিয়ে করে তারা। তো সেক্ষেত্রে আপনি কি দেখতেছেন যে এই বড় আকারে করে কি এটা কি লাভজনক? একটা লাভও আছে, লসও আছে। জি, মনে করেন যে প্রতিদিন মনে করে আমাদের ওই কামাই হলেও খরচ আছে, না হলেও আছে। প্রতিদিন আমাদের মনে করেন 250 থেকে 300 টাকা বান্ধা। প্রতিদিন 100 টাকার ঘাস কিনি, মনে করেন 1.5 কেজি খুদ সিদ্ধ করি, প্রতি হাফ কেজি ভুসি দেই প্রতিদিন। আবার ফির মনে করেন সোলার কিনে খাওয়াই, আবার এই ভিটামিন ক্যালসিয়াম হচ্ছে ইনজেকশন করি। মানে এগুলো এদের নিয়মিত পরিচর্যা করতে এর মতন আমরা নিয়মের মতন আমরা করি। যে যা করে দিছে বলতে যে আমরা যা হুশের হিসাবে থাকবো, এটা আমরা থাকি না। আচ্ছা, আপনার গড়ে কি রকম এদের প্রজননের জন্য আপনার কি রকম প্রতিদিন আয় আসে? প্রতিদিন কি আয় আসে না, আমি গড়ে বলতেছি যে মাসের ক্ষেত্রে বলতে পারেন। হ্যাঁ, না মনে করেন যে এই কয়েকদিন মনে করেন যে হচ্ছে 500, 600, 700 টাকা পর্যন্ত কামাই হয়। বুঝতে পারছেন?
তারপরে মনে করে যে খরচ আছে। এদের প্রতি প্রজননে আপনার এগুলো কি এই যে আপনার জাত ভেদে, হ্যাঁ। যেমন তোতাপুরি, তারপরে এই যে রাম ওটা ছাগল নেয় 150 টাকা, 150 টাকা, আর হলে রাম ছাগলে আম ছাগলে 100 টাকা। 100 টাকা। হ্যাঁ, আম ছাগলে 100। ওই দেশি আছে মনে করেন এই মিশাল দিয়ে আমরা 100 টাকা করে নেই। কেউ 100 দেয়, কেউ ধরে নেন যে 10 টাকা কম নেও কি 20 টাকা কম নেও, এইটা করেও দেয়, বুঝতে পারছেন? আচ্ছা, আমাদের ধরেন এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের ঠিকানাটা দিয়ে দেব। তারা যদি দূর দূরান্ত থেকে, আপনার যেহেতু তোতাপুরি ভালো জাত আছে আপনার, হ্যাঁ। কারণ বর্তমানে এই জাতটা ভালো চলতেছে, তো সেক্ষেত্রে কেউ যদি চায় আপনাদের সাথে যোগাযোগ করে আসে আপনাদের এই জাতটা নিতে পারে। তো সেক্ষেত্রে আপনার এই তোতাপুরি আর হলো দেশি আর হলো রাম ছাগল, এভাবে আর কি কি জাত আছে? মনে করেন যে আর কোর্সা তো মনে হচ্ছে আর দেশি আম ছাগল আর আম ছাগলের কোর্স, বুঝতে পারছেন? ক্রস আছে। হ্যাঁ, এই আচ্ছা। তিনটাই আছে। তো এদেরকে মানে যত্ন করতে আপনার কি কি সমস্যা হয়? যত্ন করতে মনে করেন যদি সকালবেলা ঘুমোর থেকে উঠে মনে করেন সন্ধ্যার চেয়ে ধরি, সন্ধ্যার আগে মনে করেন যে ঘর ঢুকাবো, ঢুকে ঘর পরিষ্কার করবো, পরে আবার ফির সকাল থেকে সকালবেলা মনে করেন নিয়ে আসে আবার ফিরে এখানে আবার টাঙে দিব, দিয়ে আবার কিছুক্ষণ বেলা 10টার পর ঘাস টাঙে দিব, তারপর আবার ফির দুপুর বেলা আবার ফির আবার খুদের ভাত ভুসি আবার খাওয়াবো, আবার এই বেলা 3টার দিকে আবার ফির যাই ঘাস টাঙাবো। তো আপনার এই এটার পাশাপাশি কি ভাইয়া অন্য কিছু করে? না, কিচ্ছু করবো না, কিছু না, এটাই আপনারা দেখাশোনা করেন। এইটাই আমরা তো এটা দিয়ে কি আপনার সংসারটা ভালোভাবে চলে? কোনো মতন চলে ভাই আর কি। আচ্ছা, তো এগুলো আপনার পরিবর্তন করেন কত বছর পর পর? আমরা পরিবর্তন করি মনে করেন যে প্রতি শ্রাবণ মাসে মনে করেন আমরা বিক্রি করে দিই, বুঝতে পারছেন? এবারে পার্টি আসেনি, মনে করেন চিটাগাঙ্গের পার্টি আসে, অন্য জায়গা থেকে মনে করেন যে পার্টি আসে। আমরা এবার আপনার আসেনি, তো এই জন্য ফোন আমরা নাম্বারটা বিক্রি এখানে করতে দিয়ে পারি। দেব, যদি কেউ আবার আচ্ছা। কিনতে চায়, আচ্ছা। আপনাদের এই জাতগুলো কিনতে চায়, সেক্ষেত্রে তো তারা যোগাযোগ করে কিনতে পারবে নাকি? কিনতে পারবে, হ্যাঁ, সমস্যা আচ্ছা। নাই। তো দর্শক দেখলেন এখানে যে জাতগুলো আছে, ইচ্ছা করলে যারা প্রজনন করানোর জন্য আনতে পারেন, বা আপনারা যদি কিনতে চান তাহলে এখান থেকে এটা কিনেও নিতে পারেন। নিতে পারবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, তো এখানে আপনার প্রতিদিন 8টা ছাগলের পিছনে প্রতিদিন কত খরচ? প্রতিদিন সব 250 মিলায় টাকা খরচ, প্রতিদিন 250 টাকা প্রতিদিন 250 খরচ, 8টার পিছনে। 8টার পিছনে। বাড়িতে আমাদের তা বাদে তো আরো ছাগল আছে, ও, আরো অন্যান্য ছাগল আছে? আরো অন্য ছাগল আছে। আচ্ছা, তো এগুলো কি বাইরে নিয়ে যান না এভাবে ঘরের না, ভিতরে? এটা এভাবে ঘরের ভিতরে, বাইরে নিয়ে যাওয়া গেলে তো কলজাখানা করে দিবে। ও আচ্ছা আচ্ছা, মানে এদেরকে কন্ট্রোল করা অনেক কঠিন। হ্যাঁ, কন্ট্রোল করা খুব কঠিন। আচ্ছা, আমরা ভিতরে আপনার এগুলো রাখার জন্য যে শেডটা আছে, আমরা একটু সেই শেডটা একটু দেখবো। দেখেন, তো চলেন একটু আমরা একটু ভেতরে যাই। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে ছাগলগুলা, এগুলো আকারে অনেক বড়। এটা হলো তোতাপুরি, এ পাশে এটা আছে রাম ছাগলের ক্রোধ জাত, এ পাশে দেশি জাত। দর্শক এই পাঠাগুলো রাখার জন্য শেড তৈরি করা হয়েছে, মাচা তৈরি করা হয়েছে। তো আমরা সেই মাচাগুলো দেখবো একটু। এখানে দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনার এই যে মাচাংটা তৈরি করছেন, হ্যাঁ, এই মাচাংটা তৈরি করতে কি রকম টাকা খরচ হয়েছে? আমি তো বললামই তো 4000 টাকা। হ্যাঁ, 4000 টাকা আমাকে দিছে, 4000 টাকা আমাকে দিছে, আর মিস্ত্রি খরচ মনে করেন যে জাগজ থেকে দিছে, আমরা মিস্ত্রি খরচ আমরা দেইনি। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এই ছাগলগুলো রাখার জন্য, এই পাঠাগুলো রাখার জন্য এখানে মাচা তৈরি করা আছে। দুই পাশেই মাচা তৈরি করা আছে ঘরের। এই মাচাতে মূলত এদেরকে রাখা হয়। এখানে কি এই 8টা ছাগল ঠিকঠাক থাকে? এখানে থাকে, এখানে রাখি 4টা। ও, এটাতেই শুধু রাখেন 8টা? হ্যাঁ, এখানে রাখি 4টা। আচ্ছা। আর এইদিকে আছে মনে করেন যে এদিকে আর রাখি 8টা। আচ্ছা, এটা তো সম্পূর্ণ কাঠ দিয়ে বানানো। হ্যাঁ, কাট দিব। আপনার ঔষধ পাতি কি কি খাওয়ান? ওষুধপাতি এই ভিটামিন পাউডার যে আছে, হুম, ওই ভিটামিন পাউডার নিয়ে আসে খুদের খাতে সুন্দর রাখি দিলেন। আচ্ছা। তারপরে ওই ক্যালসিয়াম ইনজেকশন মনে করেন পিপিআই ভ্যাকসিন করি 6 মাস পর পর। জি কিডনির বড়ি খাওয়াই, জি। আর ক্যালসিয়াম বড়ি খাওয়াই। আচ্ছা, আর হচ্ছে গুড কালাই যে আছে আমরা সোলার করে খাই। এগুলো আপনার আমরাই কোনো সোলার ডাক্তার কি পার্সোনাল ডাক্তার আছে যাদের সহযোগিতা নেন আপনি? হ্যাঁ, তারা আছে। আছে। আর এটা কি আপনারা উপজেলা যে কৃষি আপনার এই উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, ওদের সাথে কি যোগাযোগ করেন আপনারা? আছে। যোগাযোগ আছে। তো দর্শক ধন্যবাদ আপনাদের। আমরা একটা খামার দেখালাম একটা নারী উদ্যোক্তার। তো
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে।